আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি এডুকেশন। আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিও টিউটোরিয়াল বিষয় হচ্ছে প্যারাগ্রাফ মেট্রো রেল ইন ঢাকা, অর্থাৎ ঢাকার মেট্রো রেলের উপরে অনুচ্ছেদ লেখা। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে সরাসরি কম্পিউটার স্ক্রিনে দেখি কিভাবে আমরা খুব সহজে মেট্রো রেল সম্পর্কে লিখতে পারি। অ্যান্সার: মেট্রো রেল ইন ঢাকা. Metro rail is a high capacity railway system. It is also called rapid transit system. It usually has tracks about street level on elevated structures that are constructed of steel or concrete. It is one of the fastest ways of commuting in large cities. With a view to saving Dhaka from unbearable traffic jams, the construction work of a metro rail project is speeding up. The project will be completed in two phases, officially known as the Mass Rapid Transit or MRT Line 6. Metro rail service is expected to carry near about 60,000 passengers per hour once it is completed. It is expected to significantly reduce the travel time inside Dhaka city. However, since the start of the project, Dhaka city dealers have been facing difficulties due to heavy traffic jams. Such situation is caused by the ongoing excavation for the metro rail. It will also offer the city dealers a comfortable life. Hence, it will not be wrong to say that metro rail has opened a gateway to a modern and comfortable life. Viewers, এভাবে আমরা খুব সহজেই কিন্তু মেট্রো রেল সম্পর্কে লিখতে পারি ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে পড়ুয়া ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন থাকলে তাদের সাথে আশা করি উপকারে আসবে ইনশাআল্লাহ। বিশেষ করে ইন্টারমিডিয়েটের যারা রয়েছেন তাদের জন্য এটি মোস্ট ইম্পর্ট্যান্ট। যারা এইচএসসি টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে চান এবং বোর্ডে অংশগ্রহণ করতে চান তাদের জন্য মেট্রো রেল ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফ। এটা দিয়ে স্টোরি রাইটিংও আসতে পারে ভিউয়ার্স, এসে রাইটিং আসতে পারে, অনুচ্ছেদ লেখা আসতে পারে। তাই ভিউয়ার্স, বারবার বলছি এটি ভালো করে পড়বেন। বিশেষ করে ইন্টারমিডিয়েট এবং অষ্টম শ্রেণীতে যারা রয়েছেন তারা এটি খুব ভালো করে পড়বেন। আশা করি পরীক্ষা আসলে ফুল মার্ক তুলতে পারবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার শুভকামনা, এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করছেন তাদের প্রতিও রইল আমার শুভকামনা, এবং যারা আমার পেজটি ফলো করছেন না আশা করি তারাও আমার পেজটি ফলো করবেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।